হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়াই অনেক ভালো আছি। আজকের তারিখ হচ্ছে আপনার 2 তারিখ 9 মাস 2022 ইংরেজি। আজকে বলতে চাচ্ছি আপনাদের ডিমের পাইকারি বাজার ও ব্রয়লার মুরগির পাইকারি বাজার, আশুয়ানি মুরগির পাইকারি বাজার। ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করুন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। তার আগে আমি আপনাদের সামনে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি গতকাল ভিডিওটা দিতে পারি নাই, কারণ আমার একটু শরীর অসুস্থ ছিল, তার জন্য আমি অনেক দুঃখিত। সবাই আমাকে মাফ করে দিবেন। সেটা আজকে ডিমের রেট মোটামুটি আগের মতো আছে। আজকে ডিমের রেট হচ্ছে আপনার প্রায় 880 টাকার মতো। আপনারা 890 টাকা 900 টাকার মতো ডিম বিক্রি করতে পারবেন, কারণ এখানে অনেক সময় দেখা যাচ্ছে আজকে ঢাকার মধ্যে বাজার চলতেছে আপনার প্রায় 840 টাকা সেরকম। তাহলে 800 টাকার মধ্যে যেহেতু 840 টাকা চলে, তাহলে ওই ঢাকার বাজার রেট থেকে আমাদের এখানে প্রায় 50 টাকার মতো রেট একটু বাড়তে থাকে। সেটার জন্য, কারণ আজকে আমি শহরে পাহাড়তলি কল করছিলাম, দেখতেছি একই, আমি যেটা চিন্তা ভাবনা করছিলাম ওই রেটটা দেখতেছি একই। আর এখন তো মনে করেন আমরা শহর রেট হিসাবে ডিম বিক্রি করি না, কারণ শহর রেট হচ্ছে আপনার প্রায় 840 টাকার মতো, 50 টাকার মতো। কিন্তু না, এই রেটে ডিম বিক্রি করলে হবে না। দেখতেছি আমি মোটামুটি এখানে আপনার থেকে ডিম বিক্রি করতে কমপক্ষে প্রায় 900 টাকার মতো, 900 টাকার কাছাকাছি ডিম বিক্রি করতে হবে, কারণ আপনাদের অনেক টাকা লস হয়ে যাবে সেটার জন্য। আর আজকে প্রায় আপনারা সত্যি বিক্রি করবেন প্রায় 890 থেকে 90 টাকা অথবা 900 টাকার মতো বিক্রি করবেন। 1 টাকাও বেশি কম বিক্রি করবেন না সেটা। আর ব্রয়লার মুরগির রেট হচ্ছে মনে করেন একটু কম আছে। ব্রয়লার মুরগির রেট হচ্ছে আপনার 140 থেকে 50 টাকার মতো। ব্রয়লার মুরগির রেট এভাবে করে থাকলেও হবে না, ব্রয়লার মুরগির কমপক্ষে 160 থেকে 70 টাকার মতো যেতে হবে সেটার জন্য। আর সোয়ানের মুরগির রেট কারবাট লাল, তারপর আপনার ফার্মি মুরগি, যেগুলা এই লেয়ার মুরগি আছে, ডিম পাড়া মুরগি, এগুলো যখন রিজেক্ট ডিম পাড়া শেষ হয়ে যায়, যখন বিক্রি করে ফেলে, তখন এগুলো একই রেট থাকে, প্রায় 240 থেকে 50 টাকার মতো রেট থাকে। সেটার জন্য এটা আমরা একটু যাচাই বাছাই করে নেবেন, যেন আপনাদের কোনো রেট কম না হয়। আর আজকে যে রেটগুলো ডিম মুরগি যে রেটগুলো বলা হয়েছে, ওই রেটের সাথে প্রত্যেকটা চট্টগ্রামের জেলা অনুযায়ী যেসব জেলাগুলো আছে ওই জেলার সাথে কমপক্ষে 20 থেকে 30 টাকা একটু ব্যবধান থাকতে পারে, কম বেশি হতে পারে। সেটার জন্য আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে রেটগুলো নেবেন, যেন আপনাদের কোনো লস না হয় সেটা। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।